বেড়াতে যাবেন ভাবছেন, তাও আবার একদিনের জন্য? তাহলে হাতে 1000 থেকে 1500 টাকা নিন আর বেরিয়ে পড়ুন হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া থেকে 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে চেপে পড়ুন। মাত্র 130 টাকার বিনিময়ে 11টা নেমে পড়ুন ধানবাদ স্টেশনে। ওখান থেকে 600 থেকে 700 টাকার বিনিময়ে একটা অটো বুক করুন এবং 18 কিলোমিটার দূরে অবস্থিত ভাতিন্ডা ওয়াটারফলসে চলে আসুন। সারা দিন ধরে ওয়াটারফলসের সামনে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সময় কাটান। আর বিকালে সেই রিজার্ভ অটোতে করে চলে আসুন ধানবাদ স্টেশনে এবং বিকাল 4:20 22388 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে চলে আসুন হাওড়া এবং বাড়ি ফিরে যান। আর পুরো ভিডিও লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেল মিনপ্রিয়া ক্রিয়েশনে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো টাটা।